ওপরটা ঢাকা দেবেন না কিছু দিয়ে? না আমি ঢাকা দিই না, ঢাকা একটা রয়েছে কিন্তু আমি ঢাকা দিই না গরমের বলে। অনেকে ঢাকা দেয়, আমি কিনেছিলাম ঢাকা দেওয়া বলে, তো ঢাকা দিই। আর হাত দেওয়া যাবে না তো? সেটা বলতে হবে। ঠিক আছে, আরেকবার চেপে দে, বাস। দুবার দিতে হলো তো? এবার প্রপার বুঝতে পারবেন যে গরম হচ্ছে কি। আর এই সিস্টেমটা কিন্তু জানতাম না। আমি আবার বন্ধ করে আবার চাইলে আপনি আরেকবার বাড়াতে পারেন, আরো আবার চাপলে আবার বেড়ে যাবে, 30 সেকেন্ড করে বাড়তে থাকবে। ও এটা জানতাম না আমি, যার জন্য ওই কখনো 30 সেকেন্ড হয়ে গেলে দেখলাম, খুলে দেখলাম হয়নি, তো আবার চেপে দিলাম, এই বন্ধ করে একটু চালালাম আবার। এটা সিস্টেমটা জানা নেই। ঠিক আছে, ঠিক আছে। কি প্রবলেম হচ্ছিল আপনার মেশিনে? গরম হচ্ছিল না। কবে থেকে গরম হচ্ছে না? এই গতকাল রাত্রি থেকে। আচ্ছা, আপনার এখন কি গরম হচ্ছে? হ্যাঁ এখন উনি চেঞ্জ করার পরে এখন দেখছি গরম হচ্ছে। থ্যাংক ইউ ম্যাম।